আজ লেসন ওয়ানে দ্য বুক অফ নেচার জওহরলাল নেহেরুর লেখা দ্য বুক অফ নেচারের অ্যাক্টিভিটি 1-এর কাজ এবং অ্যাক্টিভিটি 2 এবং অ্যাক্টিভিটি 3 এগুলো আমি করব। ইন্ডিয়া ইজ ইন ফ্যাক্ট বিগ স্মল হিউজ পার্ট অফ দ্য আর্থ সারফেস। তাহলে প্রথমেরটার উত্তর হবে অপশন বি। অপশন বি। ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু কোল্ড ডার্ক হট ফর এনি লিভিং বিং টু সার্ভিভ। দ্বিতীয়টার উত্তর হবে অপশন সি। Fossils are a type of wild animal on kind of hard rock, the remains of old living beings. তৃতীয়টার উত্তর হবে the remains of old living beings. অ্যাক্টিভিটি 2 এর কোশ্চেন দেওয়া আছে। অ্যাক্টিভিটি 2 এর কিছু কোশ্চেন দেওয়া আছে। এই বিষয়ে আমরা পরে আলোচনা করব। আমরা আগে অ্যাক্টিভিটি 2টাই করে নিই। হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড? এটার মানে হচ্ছে পৃথিবীর ইতিহাস সম্পর্কে জানতে আমাদের অবশ্যই কি করতে হবে? পৃথিবীর ইতিহাস সম্পর্কে জানতে আমাদের অবশ্যই কি করতে হবে? আমাদের সমস্ত দেশ এবং তাদের অধিবাসীদের সম্পর্কে জানতে হবে। তাহলে পৃথিবীর ইতিহাস জানতে আমাদের সমস্ত দেশ এবং অধিবাসীদের সম্পর্কে জানতে হবে। তাহলে এর উত্তর হবে উই মাস্ট নো অ্যাবাউট অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপল হু হ্যাভ ইনহ্যাবিটেড ইট। হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ? আমাদের পৃথিবীর লক্ষ লক্ষ বছর বয়স, কিন্তু এখানে কোশ্চেনটা দেওয়া আছে আমাদের পৃথিবীর বয়স কত। তাহলে আমাদের পৃথিবীর বয়স হলো লক্ষ লক্ষ বছর। তাহলে আমরা এখানে উত্তর করব আওয়ার আর্থ ইজ মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার ওল্ড।